হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আর আজকে সকাল থেকেই অনেক বেশি বৃষ্টি, তাই আজকে আমরা কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। এখন প্রায় রাত, এখনও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরে আজকে একটা ভিডিও করা লাগে, তাই আমরা আজকে ভিডিও করতেছি রাতে। আর এদিকে অপর্ণা এই যে এখন ভাত উঠিয়ে দেবে রাইস কুকারে। দেখো বন্ধুরা, আমাদের ভাঙাচোরা ঘর। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে, ও এখন 8টা বাজে গেছে না। দেখো বন্ধুরা, এদিকে চায়ের জন্য আমরা জল দিয়েছি, জল গরম। আপনারা একটু চায়ের কাপগুলো রেডি করো। লাগবে না ওটা, ওটা রেখে দাও। না, আমি গেলে সে খাবো। দেখো বন্ধুরা, বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে অনেক, যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। দাও, গেলে কই? একবারে চা দিয়ে দিয়েছো? মানে কত লাগছে চা ভিতরে? খুব বেশি নাকি? ভালোই লাগে সকালবেলা। ভাল লাগে তাই? এখন কেমন হলো? ঠান্ডা জল দিলে আবার। বন্ধুরা দেখেন, 3টা কাপ নিয়েছে, আর আমি গেলে এসে খাবো, কারণ আমি দুধ চা খাবো, তাই গেলে এসে খাবো। গেলে এসে ভালো হয়। হয়, দুধটা নিয়ে এসো। তো বন্ধুরা, সবসময় হচ্ছে ঘরে দুধ থাকে না, তাই আমি একটা ডেনিশ নিয়ে আসছি, কারণ আমার দুধ খেতে অনেক বেশি ভালো লাগে। ডেনিশটা আমি ফ্রিজে রেখে দিই আর মাঝে মাঝে বের করে খাই। চাটা প্রায় উতরিয়ে গেছে। মজা লাগে না? দিলে ভালো লাগতো, আদা আর একটা তেজপাতা। তুমি সবাই দুধ চা খাবে? সবাই রং চা দাও, কি কয় আবার, দাও দুধ চা দাও বানাওতে। আজকে বন্ধুরা সবাই দুধ চা খাবে। জানি না, ঝড় বৃষ্টি হইতেছে সকালে, তো ঝড় বৃষ্টি হইতেছে। আরে সকাল থেকে ঝড় বৃষ্টি হইতেছে। আপনাকে মোজ রাখছো? কি রান্না করি? চা খাই, দুধ চা। আরে সকালে তো কি যে বৃষ্টি হইতেছে, সকালে তো একেবারে। বাসায় কি একলাই তো? মানে এক রুমের ফ্ল্যাট নাকি? ও বুঝছি। ওই ছিল, দেখলাম তো। গাড়ি কি করবে বুঝলেন?
দেখো বন্ধুরা চা প্রায় বানানো হয়ে গেছে, আমি একটু টেস্ট করি, দাঁড়াও কেমন লাগে। দুধ সাথে হয় না পুরোপুরি, আর একটু চিনি দাও, আর দুধ দিয়ে ভাবছি কম। তুমি তো হাতে নিয়ে এসছো, কম দিছিলাম আমি। দাও মাছ দাও, দিয়েছো আগে। তুমি দাও, আমি একটু তুমি গলাই। দিয়েছো, আমি গলাইতে পারবো না, যাও। দেখো বন্ধুরা আপনার রেগে গেছে। এই রে গ্লাসে মাপা, আবার গ্লাসে ভরে তুমি ওরে এক গ্লাস দিতে। ব্রেডে দাও, মুড়ি দিয়ে খেয়ে দাও। কাপ নাও, কাপে খাবো না আমি, ধরো এটা দাও, গ্লাসটা দাও, দাও না প্লিজ, দাও দাও দাও, চাও চাও চাও। নাও। আর দিও না, আমার দিও না। দেখো বন্ধুরা আপনার আবার চেঞ্জ করলাম, রে গরম দেখো। চিনি লাগে এখন, না? থাক। দাও। লাগবে অত লইছে যে লাও দেবা। আমার একটা অভ্যাস আছে, বুঝলাম? আমার নিজের জিনিস যেটা আমি সবসময় রেখে দিই, এটা না রাখলে আমি কামড়ের মতো হয়ে যাই। যেমন লাগবেই লাগবে। তাই কেন বোতলটা কাটা তুমি 100 বার, আজকে সারাদিনে 100 বার বোতলটার কথা জিজ্ঞেস করলাম না? পাগলের মতো খালি খুঁজছে এই জায়গায় ওই জায়গায় সব খালি, কিন্তু পাই না। যে জিনিসটা আমার, আমি মিথ্যে করে বলে আমি ওকে এই জিনিসটা আমি না পাইলে, না রাখলে আমার পাগলের মতো হয়ে যায়। সকালে চা না খেলে ভালো ছিল। এটা আরো করে। এটা মজা পেলাম না। বন্ধুরা এই যে এখন আমরা দেখুন গরম গরম চা খাচ্ছি বৃষ্টির সন্ধ্যায়, এত মজা এরকম সন্ধ্যাবেলা নিজেরা চা বানিয়ে খাওয়া সত্যি অনেক মজা। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা তো শব্দ হয়তো পাচ্ছেনি, আর আমরা ঘরের ভেতরে চা বানিয়ে খাচ্ছি, অনেক ভালো একটা ফিলিংস আসে। আসলে সন্ধ্যায় চায়ের আড্ডাটা সত্যি অনেক ভালো লাগে সবারই, আসলে প্রায় বাড়িতেই সন্ধ্যার সময় চায়ের আড্ডা হয়ে থাকে। আমার খাওয়া প্রায় হয়ে গেছে। শেষ ব্রেকফাস্ট। এখন আমি শুতে চলে যাই, বাই, টাটা। বন্ধুরা আজকে ব্লগটা আর করতেছি না আমরা, কেননা বৃষ্টি হচ্ছে খুব বাইরে। আর আমাদের আমরা যার যে এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা বাই বাই।